আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি তোমাদের কাছে এমন একটি রেসিপি শেয়ার করছি যেটা নাকি আমাদের শরীরের জন্য সত্যি খুব উপকারী। তাছাড়া পুজো পার্বণে বা যে কোনো উপোসের দিনে আমরা এটা বানিয়ে খেতে পারি, নানান রকমভাবে বানানো যায়। এছাড়াও আমরা কিন্তু ঠাকুরকে ভোগ হিসাবেও দিতে পারি। আর এর মধ্যে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যেটা আমাদের শরীরের হাড় শক্ত করতে কিন্তু খুব সাহায্য করে। তাহলে বাচ্চার থেকে বড় সবাই কিন্তু আমরা এটা খেতে পারি। আর এটা স্ন্যাক্স হিসাবেও খাওয়া যায় এবং যে কোনো রেসিপি বানিয়েও আমরা এটা খেতে পারি। তাহলে চলো, সেই রেসিপিটার নাম হয়েছে মাখানা। মাখানা মানে হয়েছে ফক্সনাট। তো আমি কিভাবে মাখানার ক্ষীর বানিয়েছি আজকে সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা দেখে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অতি অবশ্যই জানাবে। আর যারা নতুন বন্ধু আজকে আমার চ্যানেলে এসেছো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর উপরে দেওয়া আছে বেল আইকন, ক্লিক করে অন করে দিও। তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব। আর পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে আছো, আমার সাথে আছো, এটাই আমার দৃঢ় বিশ্বাস। তো চলো রেসিপিটার দিকে এগিয়ে যাই।